আসসালামু আলাইকুম। খামার বাড়ি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওটি মূলত পোলট্রি পণ্যের ডিম, মুরগি ও বাচ্চার পাইকারি মূল্য, যা খামারিদের প্রাপ্ত মূল্য। আজকের তারিখটা হচ্ছে 20/1/2023। পোলট্রি পণ্য ও মুরগির আজকের পাইকারি মূল্য। এখানে বর্ণিত পোলট্রি পণ্যের মূল্য মূলত খামারিদের প্রাপ্ত মূল্য। তো চলেন আজকে দেখা যাক খামারিদের প্রাপ্ত মূল্য। ইউনাইটেড এক্সেল পয়েন্ট লাল ডিম 10 টাকা খুচরা, সাদা ডিম 9 টাকা 70 পয়সা খুচরা। ডাম্পিং মার্কেট লাল বাদামি ডিম 9 টাকা 15 পয়সা এবং সাদা ডিম 8 টাকা 95 পয়সা। ফরিদপুরে লাল বাদামি ডিম 9 টাকা 20 পয়সা, ব্রয়লার মুরগি 115 টাকা কেজি, লেয়ার মুরগি 175 টাকা কেজি, সোনালী মুরগি 190 টাকা কেজি। বাচ্চার দর হাইব্রিড সুপার 25 টাকা এবং সোনালী হাইব্রিড 22 টাকা, যা গত সপ্তাহ থেকে কিছুটা কম। পাবনায় লাল বাদামি ডিম 9 টাকা, সাদা ডিম 8 টাকা 70 পয়সা। পিরোজপুরে লাল বাদামি ডিম 8 টাকা 90 পয়সা এবং সাদা ডিম 8 টাকা 60 পয়সা। নোয়াখালীতে লাল বাদামি ডিম 9 টাকা, ব্রয়লার মুরগি 125 টাকা কেজি, কালোবার্ড লাল 210 টাকা কেজি, সোনালী মুরগি 210 টাকা কেজি। বাচ্চার দর লেয়ার লাল 15 এবং ব্রয়লার মুরগির বাচ্চা 16। যশোরে লাল বাদামি ডিম 9 টাকা 60 পয়সা, চুয়াডাঙ্গায় লাল বাদামি ডিম 9 টাকা 40 পয়সায়, কুমিল্লায় লাল বাদামি ডিম 9 টাকা 10 পয়সা এবং সাদা ডিম 8 টাকা 70 পয়সা। তো ভিউয়ার্স, এখানে মূল্যত যে মূল্য দেওয়া আছে এখান থেকে বাজার মূল্য হয়তো বা আপনি এলাকার সাথে 2-1 টাকা কম বেশি হতে পারে। চট্টগ্রামে লাল বাদামি ডিম 9 টাকা 70 পয়সা, ব্রয়লার মুরগি 125 টাকা কেজি, কালোবার্ড লাল 195 টাকা কেজি, সোনালী মুরগি 190 টাকা কেজি। রাজশাহীতে লাল বাদামি ডিম 8 টাকা 90 পয়সা এবং সাদা ডিম 8 টাকা 50 পয়সা, যা গত সপ্তাহ থেকে এখানে মুরগির দাম এবং বাচ্চার দাম কিছুটা কম। বাচ্চার দাম 2-1 টাকা কম এবং মুরগির দাম কমছে, যা খামারিদের জন্য আফসোসজনক। খুলনায় আজকে লাল বাদামি ডিম 9 টাকা 20 পয়সা, লাল বাদামি ডিম 9 টাকা 10 পয়সায়, ব্রয়লার মুরগি 125 টাকা কেজি, কালোবার্ড লাল 220 টাকা কেজি এবং সোনালী মুরগি 230 টাকা কেজি। বাচ্চার দর লেয়ার লাল 16 থেকে 18 টাকা এবং ব্রয়লার মুরগির বাচ্চা 15 টাকা। তো ভিউয়ার্স, অবশ্যই বাচ্চা কেনার সময় এ গ্রেডের বাচ্চা নেবেন। এখানে মূলত এ গ্রেডের বাচ্চার দাম দেওয়া আছে, আপনারা অবশ্যই এই বাজার অনুযায়ী এ গ্রেডের বাচ্চার দাম নেবেন এবং বি গ্রেডের বাচ্চা এ গ্রেডের থেকে 2-4 টাকা সবসময় কম থাকে, অবশ্যই সেটা দেখে নেবেন যদি বি গ্রেডের বাচ্চা নিয়ে থাকেন। আমি সাজেস্ট করি সবসময় এ গ্রেডের বাচ্চাই নেবেন। সিলেটে লাল বাদামি ডিম 9 টাকা 70 পয়সা, সাদা ডিম 9 টাকা 60 পয়সা, ব্রয়লার মুরগি 120 থেকে 125 টাকা কেজি। বাচ্চার দর লেয়ার লাল 15 এবং ব্রয়লারের বাচ্চা 10 থেকে 12 টাকা। ময়মনসিংহ লাল বাদামি ডিম 9 টাকা 10 পয়সা, ব্রয়লার মুরগি 116 টাকা কেজি এবং সোনালী মুরগি 200 টাকা কেজি। রংপুরে লাল বাদামি ডিম 8 টাকা 80 পয়সা, ব্রয়লার মুরগি বাজার পাওয়া যায়নি, হাইব্রিড সুপার 25 বাচ্চার দাম এবং সোনালী হাইব্রিড 22 টাকা। বগুড়াতে লাল বাদামি ডিম 9 টাকায়, ব্রয়লার মুরগি 122 টাকা কেজি, সোনালী মুরগি 200 টাকা কেজি। বাচ্চার দর হাইব্রিড সুপার 25 টাকা প্রতি পিস এবং সোনালী হাইব্রিড 22 টাকা প্রতি পিস। তো ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখতেছেন আশা করি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনি এই যে বাজার মূল্য, এই বাজার মূল্য মূলত আপনাদের উপকারের জন্য, আর এই ধরনের উপকারী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাঙ্গাইলে লাল বাদামি ডিম 9 টাকা 5 পয়সা, সাদা ডিম 8 টাকা 75 পয়সা। কিশোরগঞ্জ লাল বাদামি ডিম 9 টাকা 10 পয়সায়, নরসিংদীতে লাল বাদামি ডিম 9 টাকা 10 পয়সায়, সিরাজগঞ্জ লাল বাদামি ডিম 9 টাকা 15 পয়সা, ব্রয়লার মুরগি 120 টাকা কেজি, কালোবার্ড লাল 190 টাকা কেজি এবং সোনালী মুরগি 220 টাকা কেজি। তো ভিউয়ার্স, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি বলবো অবশ্যই আপনারা মুরগি সুস্থ ও সুন্দরভাবে লালন পালন করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে সব কিছুই দেওয়া আছে সুন্দরভাবে লালন পালন করার যে প্রক্রিয়া সেটি, এবং আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আজকের ভিডিওটি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।